আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ইউথ আওয়ারে। আমরা কথা বলছিলাম আপনাদের আমাদের ইউথ লিডারশিপ নিয়ে, আপনারা শরিক হতে পারেন। আমি চলে যাব আমাদের সুমন ভাইয়ের কাছে। সুমন ভাই, উই হ্যাড লট অফ প্রবলেম, উই হ্যাড লট অফ ইস্যুজ, সো হোয়াট ডু ইউ থিঙ্ক ইজ দ্য সলিউশন? বিকজ উই নিড টু ফাইন্ড দ্য সলিউশন। হোয়াট আর দ্য সলিউশন? আই থিঙ্ক ফার্স্ট অফ অল উই নিড টু স্পেন্ড মোর টাইম, আই মিন দ্য প্যারেন্টস নিড টু স্পেন্ড মোর টাইম উইথ দেয়ার কিডস অ্যাট হোম। Okay. And they need to find out what the kids they want to do. But a lot of time we push them forward. We for example, let me give you an example. Let's talk about a very educated family. Everyone very highly educated. We got some baristas, some doctors, some engineers in the family. But there is one guy who's not interested in being a doctor, being an engineer. But we as parents, we want them, because the family is educated, so you can't be the you know, so you have to, it's almost like he's got no choice. Yeah, he's got no choice. Okay. But sometimes we make these mistakes. Yeah, he doesn't want to be up there with the doctors and the solicitors and that. Let him make his own decisions. Let him come up with his own choice. We need to do that. We need to identify his problems. He might be good at something else. So we need to interact with the family. With the children, and secondly, there are, I mean, obviously, lack of resources out there in the, as a, I mean, if you talk about youth centers, youth workers, there isn't enough youth workers. আচ্ছা, এটা কেন হলো? আমি বুঝিনা প্রথম থেকে এগুলো যাতে ছিল, আবার why did they take it away from us? Why did they take it away? I think it's a government policy. They are talking about cuts, not enough money, not enough this, not enough that. It's because of that, like. This brother said the world is becoming digitalized. Yes, it's becoming digitalized, but people are moving on with the digital world. But there are, like I said, there are few people, they don't want to be digitalized. They don't want to be up there working for a very high, big company. They just want to be... No, digitalized means everyone's got phones. Yeah. Right? They want to talk to somebody, everything is there. Yeah. People are, unknowingly, they're becoming in that level. So if you can guide them in that level, why not? We could do that. But my question was, why do you think they're cutting in the first place? And how do you get the resource back? What would you have to do? What would you do? What are you doing about it? Well, we are just doing our best to use our resources we have wisely. I mean, we are not expecting anything from anyone, because every time we try to do it, there is an... No, anything. I think that's not good enough. You guys working with 200 kids, yeah, in Stepney FC. 200 kids, it's a big number in town. 200 kids or more. Yeah, probably, I mean, yeah. Okay, 200 kids. And if you tell the government, we're working with 200 kids, these kids we can make them into a better role model for others if you have this. Exactly. I mean, when you talk about, you just mentioned Stepney FC, yeah? Did you just mention Stepney FC? Stepney FC. So, I recently joined Stepney FC again after 5 years gap. But this time, before, there was a lot of sponsors and a lot of funds, a lot of grants that we could get from the council. That has stopped. Now, sometimes what we are doing, just to keep the good work going, keep the activities going, we are putting money from our own pockets. We are getting money from our own pockets. So we can talk about that, we can do this, we can do that, but there isn't any facilities for us to, you know, apply. There isn't any grant. That is the problem we are having in nowadays. I think after the show, you need to speak to Mumbai. He's got a lot of funds to his sponsor. Yeah, I mean, honestly, there are a lot of fund cuts. I mean, we are putting money from our own pockets to keep the activities going. We have to be serious, because if we can save 200 people, young kids, it's the best way to save from the gangs, from the drugs, from other places. 200 kids in one place, it's amazing. I think we should do a lot of thinking. Nazrul bhai, apnar to mashallah desho boro hoyechen, mashallah desho to onek bibhinno bole example gula ache, apne dekhe aschen bibhinno desh gulate jacchen. The solution gula amra khujtechi, jemon ekhane je somoshya gula apnader dekhchen, there is a gang, there is a knife fight, ei rokom onek kichu hocche ashole. What do you think, in your view, are the solutions?
এখানে যেটা মানে প্যারেন্টসদের ভূমিকা আছে, এখানে অনেকের মানে যে যেই জায়গা থেকে আসে তার সেই সেই জায়গা থেকে আসলে রোল প্লে করার দরকার আছে, যেটা মোর এঙ্গেজমেন্টটা দরকার। বিশেষ করে আপনার ফ্যামিলিটাকে যদি আমরা ধরি, তো ফ্যামিলিটা থেকে যেমন মনে করেন যে আপনার প্যারেন্টস আছে ইটালিতে, অবভিয়াসলি এরা ইউরোপিয়ান কান্ট্রি, আমি ইটালিতে যেটা দেখছি এরা যেটা করে সোশ্যালাইজ করে, তারা বাচ্চাদের সাথে প্রচুর সময় দেয়। এরা যেমন এখানে আপনি দেখেন ইউকেতে প্রচুর ইভিনিং শিফট করছে প্যারে মানে ফাদার, মানে বিশেষ করে আমাদের কমিউনিটি বেশিরভাগ তো রেস্টুরেন্ট ওয়ার্কার, চিলড্রেনদের সাথে যে গ্যাপটা যদি আপনি যদি রুটটা খুঁজতে যান, এটা একটা সমস্যা, জেনুইন একটা সমস্যা। তো এরা আসে রাত্রে 1-2টার দিকে বাসায়, ছেলে মেয়ের স্কুল হচ্ছে 9টার সময়, বুঝছেন? কারণ এই এদের যে কালচারটা, এই কালচারটা মনে করেন আউটগোয়িং, এদেরকে সার্ভ করতে আমাদের লোকজনই, আমাদের যে মাস কমিউনিটি এটাতে ইনভলভ। সো ফাদারের সাথে কিন্তু প্যারেন্টসদের বিশেষ করে চিলড্রেনের গ্যাপটা কিন্তু থাকছেই সবসময়। এরপরে আবার যদি দেখেন আমাদের মাদের কথা দেখেন, তারা কিন্তু একটু লেস এডুকেটেড কম্পেয়ার টু ওয়াইডার ইউরোপিয়ান ওমেনদের সাথে যদি তুলনা করেন, তারা কিন্তু এত বেশি মানে তারা সোশ্যালাইজ বলে দেয়। আসলে আমাদের আরেকটা সমস্যা হলো কি, ল্যাঙ্গুয়েজ গ্যাপ। জি জি, আমি এটা আসলে যে ভাষা কথা বললাম, বাচ্চারা এই ভাষাটা বুঝে না। জি জি, এটা বিগ একটা ইস্যু হয়ে গেছে। আসলে ডেফিনেটলি এটা তো একটা ইস্যু আছে, এটার সাথে সাথে আমাদের প্যারেন্টসদের কথা বলছে, প্যারেন্টসরা কিন্তু শুধুমাত্র এই ভাষা থেকে ওই ভাষা, প্যারেন্টসরা কিন্তু কমিউনিটির সাথে মিশতে পারছে না। আসলে ছেলেরা কোথা থেকে আসছে সেটা কিন্তু কমপ্লিটলি ব্লাইন্ড থাকছে, সে কিন্তু স্কুলে যে কি করছে কি পড়াচ্ছে এই জিনিসগুলো কিন্তু আমাদের বিশেষ করে মারা। তো ওয়াইডার কমিউনিটিটা যদি ধরেন তাহলে মানে প্যারেন্টসদের সময়টা হচ্ছে না, ইন্টারাকশনটা খুবই কম হচ্ছে। তখন ছেলেরা ছেলেমেয়েরা যারা আছে, যা এখন আপনি যেটা বলেন ইউথ ক্লাব বন্ধ হয়ে গেছে, ইউথ ক্লাবটা ওই গ্যাপটা ছিল আর কি, খুব সুন্দর একটা পয়েন্ট বলছেন, ইউথ ক্লাবে যে ওই গ্যাপটা ছিল আর কি। তো এখন আবার ডিজিটালাইজ যদি দেখি, এখন আবার আপনি দেখছেন তো ভার্চুয়াল রিয়ালিটি যেটা দেখছেন, আপনার চোখে গ্লাস পরে আপনি যদি এখন মোবাইলের মধ্যে পার্কে ঘুরে আসছেন, মন চাচ্ছে সুইজারল্যান্ডে যাচ্ছেন, এখন এমন রুমও চলে আসছে যারা এগুলো এখন অ্যাফোর্ড করতে পারবে না সবাই, আপনি ওই লেভেলের ফিলিংসগুলোও নিয়ে আসতে পারবেন, বুঝছেন? কিন্তু ওইটা তো সলিউশন না। এখানে যেহেতু আমাদের টপিক, আমরা আজকে যেটা আলোচনা ইউথ লিডারশিপ, তাদেরকে কীভাবে লিডার তৈরি করা যায় মানে রুট লেভেল থেকে, মানে ফ্যামিলি মানে সবচেয়ে বড় আর কি রোল প্লে করতে পারে, সেকেন্ড রোল প্লে করতে পারে আপনি যেটা বলছিলেন আর কি, লোকাল কাউন্সিলররা, তারা যেমন ফান্ডগুলো কাট হচ্ছে, এটা অবভিয়াসলি খুবই একটা মানে খারাপ একটা দিক আমি বলবো। যে আমি আসি সুমন যে বলছিলেন আপনার যে জিনিসটা, ডু ইউ থিঙ্ক ইস ল্যাঙ্গুয়েজ ইজ এ প্রবলেম? বিকজ আমাদের বাচ্চারা কিন্তু আমরা যেটা খাই তারা এটা খায় না, জেনুইন যাপটা আপনার, আমরা শুটকি বলা হয় তারা শুটকি বলা হয় না, আমরা তারা চিপস বলা হয় আমরা চিপস বলা হয় না, তাদের চিন্তাধারা কিন্তু টোটালি ডিফারেন্ট। এই এইটারে গ্যাপটারে উইথ রেসপেক্ট, আসলে বাচ্চারা আমাদেরই, আমরা যদি উইথ রেসপেক্ট তাদেরকে যদি না মানে মিশতে পারি, তো এই বাচ্চাটা আপনার ভালোবাসা কিন্তু অন্যখানে খুঁজবে, ওরা কিন্তু অন্যখানে চলে যাবে, যাচ্ছেও, এটা বড় একটা সমস্যা। এই জিনিসগুলো আমরা খেলে আপনার এই এই গ্যাপটারে আপনার একটু নেড়া করতে পারি, একটু খেতে মনে হবে। I think we, the third generation, if you think about the older generation, like our dadas and nanas, they were the first generation. From them to us, there was now, the second to third generation, I think there isn't. There is still a language barrier, but I don't think there is a big language barrier, because nowadays, I have to agree, a lot of us, like my age people, we try to spend more time with the family, more time with the kids, and most of the time, our people, we speak the same language as our kids. We're trying to build a very good friendship relation, friendly relationship. আপনার তো দুইটা বাচ্চা আছে, আপনার তিনটা, young. আপনার যে সময়টা দিলা দিরা, হাসা কথা দেখতে, আপনার তোলা সময়টা দিরা, আপনার বাচ্চিন্ত লোকে যারা খেলাই দিয়া, taking them out and giving them, you know, space and everything. আপনি কি এটা ফুজুর কথা ফাইসলা নি? Well, honestly, I came to this country quite young, so I had to grew up with my uncle and grandad's family. Same thing, I'm the same after age jeta amra aslam amra tite faisen ami faisen amar nyoma chilo amar abba goro achen bashar kemon assalamu alaikum is enough and I'm in my room, he's in his place,
এন্ড এইরকম যে একটা ডিসিশন নেওয়া, আমরা মনে করছি যে করতাম আগে, এটা একটা রেসপেক্ট, একটা এমন একটা কালচার, এটা আপনার যে ব্যাপার, আপনার আমার আব্বা লোক তাকে ফোরতা ইয়া আমার লোক তাকে ফোরতা ইয়া আপনার বুঝছেন, এটা একটা কালচার আছে, এটা যখন ব্যাঙ্ক আছে, ব্যাঙ্ক নাও মাশাল্লাহ ইউ গাইজ আর উই ডুইং ডিফারেন্টলি, বাট আমরা একটা আরো ভালো আবার কথা আছে, বাট সাম ওয়ে স্টিল উই লাকি. I think when you say you are lacking, there is always going to be something wrong. But if you think about the, on the positive side, look at the positive side. I think, for example, me, I gave up my school governor position role recently to spend more time with the family, with my kids. That's beautiful. Because I think... Not only beautiful, you left a place which is much because, better than... Because I'm involved with like a local organization as well. If I give them little bit of time every week, it's huge. Plus, I have time work. So I wasn't doing justice to my family. So I'm trying to spend more time with the kids. And it is vital and it's very important that you get to know your kids and you know how they are and what they want. Like I said before, if you impose something that they don't want to do, then it's going to bounce back. It's going to react negatively. So it is very important that we spend our time with the family, with the kids, every day. Acha ei chintara kete apnar nijor taraf theke aise ni na babye pushtison na samajer majhe pushtison na, what was that? Because if you come from yourself, there's something missing in my timing with my kids, that's one thing. Well, it's not that I wasn't spending time with the kids, I was, but I don't think I was doing enough. So my wife, she's been telling me for a while, and because I didn't expect to be involved with the local mosque and centers and school governors. It all happened just people, they pushed me forward. I honestly didn't want to be a school governor and be involved in the committee. No, it's not because of that. It's because I thought maybe I am not doing enough. I thought maybe I am not doing enough, so I have to do more. That's why I'm giving up. Obviously, you can't give up everything. You have to do something for the community, try to do something for the community, try to make a change in the centers, because you don't want wrong people making the decisions, because easily there are people, they want to go to the committee and take up the position. I'm not there for position. I'm just there to make sure that I try my best to contribute for a better. That's what I do, and you're right. I mean, we do need to spend a lot of time with the kids and the family. That's very important if we want to see a bright future. Okay, so আপনি, আমি একটা জিনিস বুঝতাম সেই, আপনি তো ইয়ং মানুষ, আপনি হাউ ডু ইউ গেট এনগেজড ইন মস্ক কমিটি, তার আপনার কিলা নিলা, সো ইটস ভেরি ইম্পর্টেন্ট বিকজ ইউ আর ইয়ং, আমরা লিডারশিপ যেটা খুঁজতেছি আপনার, ইউ প্লেয়িং দ্য রোল, সো আমি জানতাম সেই যে আপনার তারা ও আপনার ইচ্ছায় গিয়ে আপনি ইমনেজমেন্ট হামাইছেন, সকল তো আলহামদুলিল্লাহ বৈশাল বুড়া মানুষ, ভালো মানুষ মানুষ, আমরা সেইং রং মানুষ. Well, I grew up in Stepney area and we had issues in Stepney, we all know. Then when I, after marriage, when I moved into Docklands area. Okay, I'm going to ask Nuzul Bhai. Moni jekta bollen apnar je আমাদের মনি আপনার সময়ের জন্য আপনার মনি বিভিন্ন জিনিস ছাড়তে হয়েছে আপনার, না না ডেফিনেটলি, ডু ইউ থিংক ইটস এ গুড আইডিয়া? না না ডেফিনেটলি ইটস এ গুড আইডিয়া ভাই, আমি টোটালি এগ্রি করি সুমন ভাইয়ের সাথে যে ফ্যামিলি লাইফ আসলে এটা মোস্ট ইম্পর্টেন্ট আর কি, জন্য যে কোনো কিছু থেকে. এর সাথে আরও আরেকটা জিনিস, প্যারেন্টসদের আপনি যেটা করেন, আপনি কিন্তু মানে বাচ্চাদের থেকে কিন্তু অনেক জিনিস শেখার আছে. আপনি যদি তাদেরকে দেখেন, আগেকার সময় কিন্তু বাচ্চারা অনেক কোশ্চেন করতো. আমি আমার ছোট্ট ভাগ্নার কথাই বলি, যে ছোটোবেলায় মানে যখন কথা শিখছে তখন অনেক যে এইটা কেন হয় সেটা কেন হয়, ঠিক সিক্স মান্থ পরে যেয়ে দেখছি যে সব কিছু সে গুগলে টাইপ করা শুরু করছে, বুঝছেন, ইউটিউবে ভিডিও দেখা শুরু করছে. এখন কিন্তু ওইটা কিন্তু নাই, আমরা যদি ছোটোবেলা থেকেই কিন্তু আমরা ডিজিটাল প্রোডাক্টটা তাদের হাতেই দিয়ে দিচ্ছি, গেম খেলুক, আরে জ্বালাচ্ছে, মানে মারাও অনেক সময় মনে করে, কিন্তু আমরাই কিন্তু তাদেরকে ডিজিটালাইজ করে দিচ্ছি, গ্যাপটা আমরাই ক্রিয়েট করে দিচ্ছি. তো এইটার সাথে আমাদের শেখার যেইটা আছে, বাচ্চাদের সাথে একটু সময় দেয়, তারা কোন জিনিসটা চায়, তারা কি বোঝে, মানে ফ্রেন্ডলি রিলেশনশিপ. এখন কিন্তু অনেক জিনিস আছে যে আমাদের মানে কমিউনিটিতে রিলেশনশিপটা কিন্তু ফ্রেন্ডলি না, বুঝছেন. এখন আপনি এটা এক্সাম্পল দেন, আপনি এক্সাম্পল, আপনি যদি
আমি আপনার সামনে বসে আছি, যে আপনি যদি আমার আঙ্কেল হন, আমি কিন্তু আপনি যেভাবে বসে আছেন আমি কিন্তু এভাবে বসতে পারবো না। আমরা সবসময় কিন্তু নীল ডাউন হয়েই থাকি এবং সবসময় মানে ওল্ডাররা এক্সপেক্ট করে আমি তার থেকে বেশি জানি। এটা কিন্তু আমাদের একটা কমিউনিটি কালচারাল একটা প্রবলেম, বুঝছেন? ছোটরা কোনো জিনিসে কিন্তু কন্ট্রিবিউট করতে পারে না, আপনি কিভাবে মিশবেন? এটা ঠিক আসলে, কারণ ডিসিশন তো তারা মেক করে বসে আছে, আপনি অ্যাডভাইস দিলেও সেটা তারা কোনো কনসিডার করবে না, বুঝছেন? তো ওই জন্য একটা গ্যাপ সবসময়ই ছিল, বুঝছেন? এখন আরও বেশি হয়েছে কি জন্য, কারণ ছোটরা এখন অ্যাডাপ্ট করে ফেলছে কুইক ইয়াংদের থেকে। অনেক সময় দেখা যাচ্ছে ডিসিশন তারাই কিন্তু ভালো নিতে পারবে ওল্ডারদের জন্য, যেটা ভাই বলছেন যে ব্যারিয়ার, মানে ব্যারিয়ার আছে, অপরচুনিটি কিন্তু ইয়াংটা তৈরি করে ফেলছে, সেখানে বাধা পাচ্ছে যে আমার বাবা, আমার ফ্যামিলি ট্র্যাডিশন সবাই ডাক্তার, আমাকে ডাক্তার হইতে হবে। এখন তো এই ট্র্যাডিশনটা আসলে ওটা চাপাই দেওয়া যাচ্ছে না, তো যে যেইটা করতে চায় তাকে উৎসাহিত করা। এরপরে মিডিয়াতে আমরা যেমন ইয়াংদের শুধু প্রবলেমগুলো নিয়ে আলোচনা করছি, আমরা যেমন মিডিয়ারা আরও বেশি যেটা করতে পারি যে সাকসেস স্টোরিগুলো বেশি বেশি করে তুলে ধরা, মানে যত মানে ইয়াং জেনারেশনগুলো আছে তারা এইটা 7 ইয়ার্স ওল্ডে এইটা করছে ওইটা। এখন দেখেন ডিজিটালাইজ ওয়ার্ল্ডে যেটা হয়েছে, আমি কয়েকদিন আগে দেখলাম একটা ছেলে সিরিয়ার একটা বাচ্চার জন্য, মানে চ্যানেল 4-এর নিউজে দেখছিলাম আর কি, সিরিয়ার একটা বাচ্চার জন্য বারাক ওবামাকে লিখছে যে আমি এই বাচ্চা কিছু খেতে পাচ্ছে না, একে আমার ফ্যামিলিতে এনে রাখতে চাই। মেসেজ কিন্তু পৌঁছাই গেছে, ছোট্ট একটা বাচ্চা 7 বছরের, সে ওইটা মানে ভিডিওটা করে সে ফেসবুকে দেয়, ওইটা কিন্তু ভাইরাল হয়ে যায়, শেষ পর্যন্ত বারাক ওবামা সেটাকে রেসপন্ড করছে। মানে আসলে দুনিয়া মানে পৃথিবীটা আসলে খুবই সংকীর্ণ হয়ে গেছে, সেটাই এই একটা পর্যায়ে। এই জিনিসটা আমাকে আমাদেরকে সামাও অ্যাডাপ্ট করতেই হবে অবশ্যই, এবং অ্যাডাপ্ট শুধু একটা না, অ্যাডাপ্ট তো একটা আমি অ্যাডাপ্ট করলাম, ব্যালেন্স দেখলাম, পুরা সোসাইটিটাকে অ্যাডাপ্ট করাইতে হবে। আচ্ছা নতুন ভাই, আরেকটা প্রশ্ন থেকে যায়, শিওর, যেমন আপনার ডিজিটাল এভরিথিং ইজ পসিবিলিটি আছে, কিন্তু মানুষের যে আপনার এই গুণগুলা, মানবিক গুণগুলা, জি, সবাসগত গুণগুলা, তার মরালিটি যেগুলো আছে, এইগুলা তো আসলে বাস্তবে দেখাইতে হয়, রোল মডেল লাগে। এগুলো আমার সে দেখে দেখে, যেমন রজন ভাই ইজ ভেরি সাকসেসফুল, একজন লোকে দেখলো, দেখে বলো হ্যাঁ এটা আমি পারবো, উনি পারছে, আমার দেশের মানুষ আমিও পারবো, ওই যে একটা সাহস আছে, দেখে দেখে শেখা একটা, আর এই এই জিনিসগুলো কিভাবে আমরা আনতে পারি? আবার ব্রেক ফরে কিন্তু আমরা উল্টো কেবার পজিটিভ, আমাদের সমাজে কিন্তু অনেক বিভিন্ন ভালো গুণ নিয়ে আসবো আমরা। আচ্ছা, তো আমি ওইটাই আর কি বলি যে রোল মডেল খোঁজা, আসলে আপনি কি হইতে চান আগে, আপনার ডেস্টিনেশন। আমার কিন্তু বছর গেছে ছোটোবেলায় হইতে চাইছি তাকে খেলা দেখতাম, খেলোয়াড় হব, এটা কিন্তু টাইম বাই টাইম চেঞ্জ হয়ে যায় আপনার ড্রিমটা, আপনার এইজের সাথে অনেক জিনিস মানে সার্কামস্টেন্স আপনাকে বাধ্য করে। তো এখন যেটা আমি কিছু কিছু রোল মডেল, যখন ইউনিভার্সিটিতে আসছি তখন আমি রোল মডেল হিসাবে স্যার ডক্টর প্যাট্রিক ডিকসনেরকে আমি সবসময় এই রোল মডেল হিসাবে ফলো করতাম। সে হচ্ছে মানে তার একটু জাস্ট বললে আপনাদের, সে গ্লোবাল ওয়ার্ল্ডের অলমোস্ট 700 বিগেস্ট কোম্পানি ইনক্লুডিং মাইক্রোসফট গুগল, সে হচ্ছে কনসালটেন্ট। সো সে তার আমি ভিডিও দেখছি 2006-এ, হ্যাঁ 2006-এ, মানে হুইচ ইজ অলমোস্ট 10 ইয়ার, সে যেটা বলছে আজকে সেটা হচ্ছে ডিজিটালাইজড ওয়ার্ল্ডে। যেমন ডিজিটালাইজড ওয়ার্ল্ড মানুষকে কী করছে, আপনি যদি রুটে যান, যে ভাই বলছেন না যে অনেক ডিপে যেতে হবে যদি রুটগুলো খুঁজতে যায়, এই ইন্টারনেট ডিজিটাল মানুষকে ইম্পেশেন্ট করে ফেলছে, বুঝছেন? আপনি কোনো জিনিস এখনই যাইতে হবে এই মাত্র এখনই, মানুষের ভিতরে যে মানে পেশেন্সটা কিন্তু আর নাই। দেখবেন বাচ্চারা প্রচুর ভাঙচুর করে, ইসেতে ইন্টারনেট চলে যায় কিংবা কম্পিউটার নষ্ট হয়েছে, দেখবেন তারা কমপ্লিটলি চেঞ্জড, আগে কিন্তু এইটা ছিল না, বুড়ারাও হয়ে যায়। সো আপনি ইম্পেশেন্স হয়ে যান কিছু কিছু জায়গায়। আমি একটা গ্রেট এক্সাম্পল দেই আপনার, আপনি সব আমরা নিজেরা আসলে কতটুকু ইম্পেশেন্স, আপনি যদি দেখেন একটা লিফটে উঠছেন, এটা আমার উদাহরণটাই দেই, আমি একটা মিটিংয়ে গেছি হচ্ছে ইসেতে বার্সেলোনাতে, তো আমার অবভিয়াসলি হোটেল থেকে উঠতে একটু দেরি হয়েছে, তো 10 মিনিটস মানে ওভার হয়ে গেছে মিটিং টাইম, সবাই ওয়েট করছে, কী করলাম তাড়াতাড়ি যে লিফটে উঠলাম, লিফটে ওঠার পরে বাটন প্রেস করলাম, একবার না আমি কিন্তু 3 বার বাটন প্রেস করলাম, বুঝছেন? আমি নিজেও জানি আমি বাটন প্রেস করলে কি আমার লিফট কি ফার্স্টে যাবে,
বুঝছেন? পরে আমি নিজে রিয়ালাইজ করছি যে আসলে মানে মানুষ কতটা ইম্পেশেন্ট আর কি, যখন জানে যে এটা কোনো কাজ হবে না। সেম জিনিস ভাঙচুর হচ্ছে, আমি ওই উদাহরণের জন্যই বলছি যে সামান্য জিনিস হ্যাঁ ইম্পেশেন্ট, কোনো কিছু হচ্ছে না মানে ভেঙে ফেলছে। মানে আগে যেমন ছিল, হ্যাঁ দোকানে যাও একটা জিনিস কেনো, এখন কি হচ্ছে কোনো কারণে যদি আপনার ক্রেডিট কার্ড অ্যাকসেপ্ট না করে আপনার কিন্তু সব কিছু ইয়ে হয়ে যাচ্ছে, বুঝছেন? সো এই জিনিসগুলো দূর করার জন্য যেটা ফ্যামিলি লাইফটাকে আরও বেশি সময় দেওয়া, যেমন দেখেন আমাদের সোসাইটি কিন্তু অ্যাডাপ্ট করতে বাধ্য করছে যে ভার্চুয়াল রিয়ালিটির দিকে। আমি যেটা বলছি এখন চশমা পরে আপনি মনে কেন হলিডেতে যাচ্ছেন, বুঝছেন? এখন এইখানে রিয়েল ফ্যামিলি লাইফ, রিয়েল হলিডে, রিয়ালিটিটা কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। এরকম এরকম কি কখনো হবে যে আপনি এটা পরে নিলেন, আমি ভাত খাচ্ছি, এটা তো এখন হয়ে গেছে, ভাত খাচ্ছি বা আসলে খাচ্ছি না? না, এখন হয়ে গেছে, আপনি ভাত খাচ্ছেন, ওই ভাবুন ফিলিংস টেস্টও চলে আসছে। আপনি এখন এইরকম নাই যে আপনি এখন মনে করেন যে স্মোক তৈরি করে দিচ্ছে, আপনি ফ্লেভার তৈরি হয়ে যাচ্ছে, মানে আপনি এভরিথিং আপনি পাবেন। মানে ইয়ে লাইফে যেটা মানুষকে সিঙ্গেল লাইফের দিকে নিয়ে যাচ্ছে আমাদের ডিজিটালাইজড ওয়ার্ল্ড, বুঝছেন? কারণ আপনার পার্টনার দরকার নাই, তো আপনার ফিজিক্যাল কন্ট্যাক্ট দরকার নাই, আপনি এভরিথিং পাচ্ছেন। বাট দিস মাইট ব্রিং এ ডিজাস্টার ফর দ্য হিউম্যানিটি, হোয়াট ডু ইউ থিঙ্ক? অবভিয়াসলি বিকজ অফ কমিউনিকেশন প্রবলেম। আচ্ছা, আপনি একটা উদাহরণ দেন, আপনি তো আসলে দেশেও বড় হয়েছেন, দেশে বড় হয়েছেন, আমরা যারা এই দেশে বড় হয়েছি, আমি নিজেও বড় হয়েছি, তো আমাদের প্যারেন্টিং স্টাইল যে একটা, আপনার কাছে কি কিরূপ ডিফারেন্সেস লাগে দেশের আর এখানে? হ্যাঁ ডেফিনেটলি, এখন ডিপেন্ড করে হচ্ছে আপনার দেশের প্যারেন্টটা যেটা ছিল আর কি। আপনি যখন দেখছেন ছোটোবেলাতে, আগে যেমন সবাই আমাদের ভিতর কিন্তু প্যানিকটা কাজ করে বেশি, বাবার খেলা করছেন, খেলতে খেলতে খেলা টেলা বন্ধ করে আপনি ঘরে এসে বই খুলে পড়তে বসছেন, এইটা আমাদের ক্ষেত্রে দেশে হয়েছে। এখানে কি হয়েছে, ওখানে তো ওইটা তো মনে করেন কালচারাল একটা ব্যাপার, প্রত্যেকটা ফ্যামিলিতেই কিন্তু সেম ঘটনা ঘটছে। এখানে হচ্ছে কি, এখানে তো বিভিন্ন কালচারাল আছে, সাদাদের ওর প্যারেন্টসদের সাথে যেমন করছে, আমরা শুনি মানে আমি ঘরে আসলে আমার বাবা আমার সাথে এমন করে, বুঝছেন? এটা একটা মনে করেন গ্যাপ তৈরি হয়ে যায়, স্কুলে গেলে একরকম আচরণ করে, বাড়িতে আসলে দেখে মানে ইকুয়ালিটিটা থাকে না আর কি, বিশেষ করে আমরা যারা মাইগ্রেন্ট কমিউনিটি আর কি, তাদের জন্য। কারণ প্যারেন্টস তো যদি ওই দেশ থেকে বড় হয়ে আসে, তার মেন্টালিটি তো ওইভাবেই থাকবে, ওইটা তো খুব সহজে চেঞ্জ করা যায় না। এটা ঠিক, এটা ঠিক। আসলে মানে এই কালচারটা আমাদের আসলে পিছিয়ে পিছিয়ে রয়েই গেছে। জি, বা কালচার অনেক ভালো জিনিসও আছে আসলে, অনেক ক্ষেত্রে আসলে অনেক জিনিস ভালো আছে। ব্রেকের পরে আমরা চলে যাবো ইনশাল্লাহ। আমি এর আগে সুমন ভাইকে বলি, যেটা আমাদের আমরা আসলে অনেক জিনিস আমরা কালচারলি শিখছি, আসলে অনেক জিনিসগুলো কালচারলি ভালো আছে। এটা আপনার আপনি আমি রে আমাদের মা বাবা আর মানুষ করছেন, অফকোর্স দে নট ইন দ্য লেভেল, বাট দে মাশাল দে ডান ভেরি ওয়েল, উই হ্যাভ টু সে। অ্যান্ড আই থিঙ্ক আমরা যদি একটু অ্যাডাপ্ট করি, ভালো মনে করি এইরকম করা সম্ভব আছে, তো করতে পারি, আই থিঙ্ক ইজ বেটার দেন থিঙ্ক ইজ। আপনি কি মনে করেন যে আপনি, আমি দেখছি যে একটা যেমন ইউ আর দ্য লাস্ট জেনারেশন অফ ইন দিস কান্ট্রি, মেবি উইচ ইন থার্ড জেনারেশন ইউ আর, আপনার যে আপনি আর ইউ মোর ক্লোজ টু ইউর কিডস দেন বাবি? আই থিঙ্ক ইউ আর। আই থিঙ্ক No, I think my wife is, to be honest, but I am very attached as well. I think before I go to answer your question, I just want to quickly mention that how important it is to build a very good relationship with your children. You know, we mentioned about bullying before. Bullying is a crisis in the community, in our community now. If we want not to... Not only us, it's a UK problem. Yeah. It's not I only mean, it's, yeah, it's a UK problem. But if we want to find out about our kids, if we don't have a good relationship, then we don't know what our kids are going through. Achha. So when we say relationship, how do you make it? What do you do to make a good relationship with your kids? What do you normally do? Well, I just, after work, I just come and be at home rather than going out. But you know, Manasani, when we were young, when we were young, we were talking about Abu, where did you know, those. So after the break, inshallah, we'll come back, inshallah. Dear viewers, stay with us. We're just going for a small break, inshallah. As-salamu alaykum wa rahmatullah. Rahmatullah.